যা ভালো লাগে না আমার মা কতদিন বাদে দেখলাম তুমি কেমন আছিস? আরে আসলে আমার মায়ের খুব শরীর খারাপ। আমার বাড়ির সব কাজ করতে হয়, বাবা অফিসে যায় আর ভাই স্কুলে ঝাড়ু পোছা দেখতে পাচ্ছি না আমরা। সব করতে হয়। এখন ভালো আছে? হ্যাঁ হ্যাঁ এখন ভালো আছে। দেখ সে দেখে ওকে কিচ্ছু করিস না, ঘরের একটা কাজ করে না জানিস, জল অব্দি গড়িয়ে খায় না, সংসারে উঠো অব্দি নাড়ে না, কোনো কাজের নয়, ভালো লাগে না। বাড়িতে কাজ করো না, ওকে তোমার কাছে রেখে না, আমি ওর মায়ের কাছে ওটাই ভালো হবে। ভালো করে তুই আবার এই ভাজা মাংস গুলো এনেছিস? আরে এটাকে কে ভাজা মাংস বলে ভাই? এটা তো সবাই মাছ বলে, জানো? আরে 650 টাকা? 650 টাকা দিয়ে 3 কিলো মাংস হয়ে যায়। তুই 3 সপ্তাহ ধরে খাবি ওটা, তুই 4-5 পিস চিকেন কেনার জন্য এসব নষ্ট করবি শুধু শুধু পয়সাগুলো। আগেকার দিনে হতো। দুবেলা দুপুরটা খেতে পায় না, তুই এসব কথা ভাজা মাংসের জন্য শুধু শুধু পয়সা নষ্ট করবি। মাংস খাই না, আমার কোনো আইডিয়া নেই, বেকার করে এলাম। খেতে দে। ওরা বাজার করে না জানলে কি করে? হ্যাঁ। কি চোখটা ব্যথা। হ্যাঁ, ব্যথা তো করবে, ব্যথা তো করতেই হবে, সারাদিন তো ফোনের মধ্যে মুখটা গুঁজে বসে থাকছিস। জানিস না, সঙ্গের একটা অদৃশ্য আলো বেরোয়, যেটা চোখের জন্য খুব ক্ষতিকর। চোখটাও খেয়েছিস, কান দিয়ে গুজুর গুজুর করে কথা বলিস, কানটাও খাবি, মাথাটাও খাবি, পুরো পাগল হয়ে যাবি দেখবে। পড়াশোনা তো পুরো মাথায় ঢুকে গেছিস। ভালো লাগে না। খাওয়া যায় না, আমি নিজেও ভাবতে পারছি না। ফোনটা করে নাড়ায় ছেড়ে ফেলে দেবো। একটে লাগে একেবারে শেষ। আমাকে কিছু করতে হবে, আমার একটা কাজ করে আমি বাইরে বেরিয়ে যা, ভালো লাগে না। বল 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 সবাই এসে বল। ওর কোনো ভূমিকা নেই, ওর কোনো ভূমিকা নেই। মারা সবসময় ঠিক না। ভাই ঠিক আছে ঠিক আচ্ছা আছে শরীর দাঁড়া।